চামড়া ছুললে বড় হয়েছে দিয়া ইয়েলো গোল্ডেন এইটা খুব সুন্দর দেখছেন ইয়েলো গোল্ডেনটা কালারটা এই কালারটা আর দেখিনি ডোমেস্টিক না কোন স্পেসিফিক কান্ট্রি নট ফাউন্ড ইন নেচার এটা ওই আর্টিফিশিয়ালি বানানো সাউথ এরিয়া মুরগ নেপালের মুরগি ওই পাশে দেখি এগুলো তো কমন বার্ড এই তিনটা তো দেখছি অনেকবার গোল্ডেন ফিশন এটাও দেখছি এটা তো ওই জায়গায় অনেকগুলো আছে থাইল্যান্ডের এটা তো ওই জায়গায় অনেকগুলো এটা থাইল্যান্ডের মুরগি এইটা সেই সুন্দর চায়নার চাইনিজ মালগুলো এত সুন্দর কেন চায়নার মাল সুন্দর এটা থাইল্যান্ডের এটা দেখছি না এটা দেখছি ওয়েস্ট চায়না এটা নেপালের মুরগি আবার এটা চায়না এটা তো দেখছি চায়না রাইতে সামনে দেখছি এটাও সুন্দর দেখছেন এটাও অনেক সুন্দর ওটার পাখাটা মারলে এটার ভিতরে কেটে দেয় কই গেছে গা কই যাইছে কাঠ বিড়ালি ওটারও রাখছে গাছ দিয়ে রাখছে কাঠ বিড়ালি নামই কাঠ বিড়ালি যদি কাঠ ফাট না দেয় এটা তো দেখছি এটা তো ওই কেসেও ছিল এটা বাংলাদেশের নাম মুরগি কোনটা এইটা তো কোয়েল বড় সাইজের কোয়েল ওটাও দেখছি ওই পেশে সেন্ট্রাল চায়না করছে অনেকগুলারে পরে আবার এই পেশে খাঁচা করে মানে মিশ্রণ করে খাঁচার পরিমাণ বাড়াইছে অনেক মানুষ মিস করবো যে এইদিকে কি আমরা যাই ধর্ম মিস করতো না অনেক মানুষ এইখানে অনেক জায়গায় ভ্যারাইটিস পাখি রাখছে পুরোটা তো একজন লোকের পক্ষে দেখা সম্ভব না এই সব মেরেছে এই যে রে ভাই এটা ছিল মাল ওল ওল এটা পাওয়া যায় সব দেশে দেখছেন পুরো অস্ট্রেলিয়া আমেরিকাতে ভরা আফ্রিকা বাংলাদেশ ইন্ডিয়া আবার বাংলাদেশের নাম নেই মালয়েশিয়া আছে আমেরিকা আছে ইউরোপ আছে আফ্রিকা আছে বাংলাদেশটা কেউ দেশ বলেই গণ্য করতেছে না খুব দুঃখ তীব্র প্রতিবাদ জানাই অথচ আমাদের বাংলাদেশে এই পেশার নিয়ে কি বলে যে পেশার মতো চেহারা হ্যাঁ পেশার মতো হায়ার না রে ভাই বাংলাদেশের মূল্যই দিল এটাও বেওল এটাও বাংলাদেশের একটা পাখি এটা পাওয়া যায় মালয়েশিয়াতে হিমালয়তে শ্রীলঙ্কার নাম দেওয়া আছে ভাই বাংলাদেশের নাম নেই দেশটার কেউ গুনলই না অথচ এটা পুরো বাংলাদেশে পাওয়া যায় স্বাধীনতার এত বছর পরেও আমরা স্বাধীনতা অর্জন করতে পারিনি ড্রাইভার কার ড্রাইভার আমার আপনার সকলের এটাও একই এটাও ও এটা পেশা সংগ্রহ কেল বার্ড পার্কে আবার পেশার পরিমাণ খুব কম ভাই তুমি যাওয়ার সময় একটা কমপ্লেন দেবো কি আমার বাংলাদেশের নাম নাই পরে কি $50 লাগবে কমপ্লেন করতে দে দিমু তার নাম দে ভাই বাংলাদেশি পাইছি ভাই বাংলাদেশি পাইছি কই কিছু কথা হইতে পাইছি বাংলাদেশ ভাই আমরা বাংলাদেশি আমি থাকি ওই পাখির একটা বাংলাদেশের নাম দেন আপনারা এটা মাইনে নিলেন কেমনি আন্দোলন করতে হবে তীব্র আন্দোলন ঈদের পরেই নামতে হবে আন্দোলনে আমরা কি এই দিক দেখি নেই কিন্তু এদিকে দেখবি আর দেখার সময় কি না ফ্লেমিঙ্গো দেখি নেই তো ফ্লেমিঙ্গো ডাউন দেখি ফ্লেমিঙ্গোটা দেখাই লাগবে ওইটার না দেখে দরকার হয় ও এই যে বড় বড় পেশা
এইটা তো সেই বিরাট পেঁচা, এটা গ্রিল করলে কয়েক কেজি ওজন হবে ভাই। এটা বাংলাদেশের নাম জানি। দুঃখ সারা নেই তো এখন বাংলা গান লাগাই দিই একটা চেন দুঃখে। দিতে পারেন, পরিবেশ দূষণের জন্য আবার কিছু কইলে আমরা যাই না। এটা তো মন্দির নে, দেখে তো মনে হচ্ছে তাই। এখানে সব পেঁচার কালেকশন। ওই বড় পাখি আছে। এই পেঁচাটা কই? পিকক, হ্যাঁ এই পেঁচাটা নাই, পেঁচাটার কি দেখায়? আছে মনে হয় কোনো যায়। আরে না, ওখানে একটা ওই ছোট্ট একটা দোয়েল পাখি ও আছে ওই যে, কিন্তু গাছের ডাড়ালে আড়ালে দেখায় না, গাছের আড়ালে দেখায় না। আসেন, কেঁচা কারাঙ্গা। এই যে পেশা, আমার পেশা দেখার শখ ছিল, ওগুলো হচ্ছে কি মিটে গেছে। কেলবার্ট পার্কে গেছিলাম, পেশা দেখতে পারিনি, এই জন্য আমার আফসোস ছিল। तेरा हूँ मैं सारा का सारा दिल में तेरी जो जगह है। ভাই আমি খুব জোরালো ভাবে মনে করেন যে প্রতিবাদ করতে যাচ্ছি, এইটাও আমার বাংলাদেশের নাম দেয় নেই কেন? ইন্ডিয়া এটা তো বাংলাদেশের পাখি, ওই যে ওইটা তো একেবারে বাংলাদেশের, দেয় নাই পিওর কেন? বাংলাদেশ। এই যে এন ম্যাপে দেওয়া আছে বাংলাদেশ পুরোটা, বাংলাদেশের নাম দেয় নাই কেন? শ্রীলঙ্কা দিছে, ইন্ডিয়া দিছে। অন্যায়, ঘোরতর দেখুন অন্যায়, ভাই আমি যাবো, ঘোর অন্যায়, ঘোর অন্যায় ভাই। এটা লইলাম গ্রিল করে গেলাম। এটা এটার গ্রিল সেই হবে, মারামারি করে পছন্দ ফিরে লাগছে সব। এটার গ্রিল সেই হবে। এটা মনে হয় পুরুষ। আরে টিকরা ওহো, এটা পুরুষ। একে এটা জোগাড় করলো কোন জায়গা দিয়ে এতগুলোর মধ্যে? আমরা খাঁচার মধ্যে ঢুকেই নেই তো, পাখির গায়ে পড়ে নেই তো। না এটা চলেন, এখন চলেন খাঁচার মধ্যে যাই, আসেন। এই দিক দিয়ে যাওয়া যাবে? ওই দিক দিয়ে যাবো, ওই পাশে ডানের গুলো যাই না তো, হিন্দু যাওয়ার পথে। একটু যাই দেখি, এই দিক একদিকটা তো মিস করাই লাগবে। না, কোনো মিস করা যাবে না। ওই যে দেন চা